তো সপ্তাহে 3 দিন আমি সিদ্ধ ডিম দেওয়ার চেষ্টা করি, কারণ সিদ্ধ ডিম প্রোটিনের কাজ করে। তো এই দেখতেছেন আমার হাতে এসে খাবার খাচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমার টেম করা বেবি। টেম বলতে আমি একদম ছোট বেবি থেকে পালছি। তো দেখবেন এটা দেখা দেখে এখন টেম ছাড়া পাখিগুলো খেতে চলে আসবে। এই যে অলরেডি চলে আসছে। তো এখানে লুটিনো আছে, অ্যালবিনো আছে, এই যে চলে আসছে খাওয়ার জন্য। তো প্রতিদিন সকালে এইভাবেই আমার হাতে খাবার খায়। তো দেখতে সত্যি অনেক ভালো লাগে। আমি সত্যি অনেক উপভোগ করি প্রতিদিন সকালে। তো ওরা হাতে বসেই খাবার খায়।